Sakil Mahmud. Welcome back to Sakil Mahmud blog. So once again আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে ব্লগটা একটু ডিফারেন্ট, কারণ আজকে কোনো ট্রাভেল ব্লগ করতেছি না। আজকে আমি যেখানে থাকি মালয়েশিয়াতে, যে জায়গায় থাকি তার আশেপাশে একটা গ্রাম আছে, গ্রামে ঘুরতে আসছি। মালয়েশিয়ার গ্রামটা কিরকম, আমাদের বাংলাদেশের মতো নাকি, ওই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করবো আর আপনাদেরকে দেখাবো। এখানে যদি দেখে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ফসল ফলাদি তারা করছে। এখানে দেখি তারা কি কি ফসল করছে। এখানে কিছু লোক আছে, বাংলাদেশি লোক আছে, তারা এগুলো করতেছে। সো আমরা গিয়ে দেখি এগুলো কি তারা করতেছে নাকি অন্য মালিকের আন্ডারে তারা কাজ করতেছে। চলেন আমরা এই ফার্মিং এরিয়াতে ঢুকলাম। অ্যান্ড দেন একটা বাংলাদেশি ভাই আছে এখানে, তাকে জিজ্ঞেস করলাম অ্যাকচুয়ালি এখানে কি চাষ করা হচ্ছে। বলতেছে এখানে বাঙ্গি চাষ করা হচ্ছে। তো মালয়েশিয়ান ভাষায় যদি আমি বলি, বাঙ্গিকে গোয়াতে মিকে বলা হয়, ইফ আই এম নট মিস্টেকেন। ইফ ইউ নোটিস দ্যাট গাছগুলো অনেক অর্গানাইজ করে সারি সারি করে প্লেসমেন্ট করছে, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই জায়গাটাতে আগে ফার্মিউল গাছ ছিল, তারপরে তারা ফার্মিউল গাছগুলো কেটে এই ক্ষেতটা তারা তৈরি করছে। এটা আমরা দেখে ফেলেছি। এখানে ফসলটা এখনো ধরা নাই, আমরা আরো কিছু দিনের মধ্যে ফসলটা ধরবে। বাঙ্গির ফসলের ক্ষেত, সেটা আমরা যাচ্ছি গা এখন। এখন আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিব। এখান থেকে কাছে একটা পাহাড় আছে, ওটাকে চাইনিজ সেমেটারিও বলা হয়, মানে কবরস্থান আর কি। চাইনিজ কবরস্থান, একটা পাহাড়ের উপরে পুরো পাহাড় ঘিরে চাইনিজের কবরস্থান, ওই জায়গাতে আমরা যাবো। কোথায় জাদুঘর? কোথায় এটা? এটা পুরাতন জাদুঘর, ঐতিহাসিক জিনিস পাওয়া যায়। কোন ধরনের ঐতিহাসিক জিনিস? কি পুরাতন সময় যে ব্রিটিশদের যুদ্ধ ছিল না মালয়েশিয়ার সাথে, তখনকার এখানে বিভিন্ন ধরনের অস্ত্র আছে, অস্ত্রগুলো আছে। মালয়েশিয়ার গ্রামের বাড়িগুলো দেখতে এরকম। হ্যাঁ, ওই বাড়িটা অনেক সুন্দর। আমাদের দেশের গ্রামের মতো না, তাদের বাড়িগুলোর ডিজাইনটা অন্যরকম। গ্রামের মধ্যে দিয়ে সাইকেল দিয়ে যাচ্ছি আমরা। এই তো আরিফ ভাই। এটা হচ্ছে সামনে জায়গা, যেটি উনি হচ্ছে হাবু ভাই, ওরফে সাদেক বাচ্চু। তো ফাইনালি আমরা পাহাড়ের সামনে চলে আসলাম। আর সামনে একটা পার্ক আছে, পার্ক আর পাহাড়ের এন্ট্রান্স রোড হচ্ছে এটা, আমরা যেটা দিয়ে আমরা যাচ্ছি এখন। আর যদি আপনারা লক্ষ্য করেন, দুই পাশে অনেকগুলা পামওয়েল গাছ আর ফুল গাছ দিয়ে রোডটাকে অর্গানাইজ করা হয়েছে, যেটা আমার থেকে অনেক ভালো লাগছে। তো গাইস, সোফার আমার থেকে অনেক ভালো লাগছে। দেখি সামনে আমরা কি কি পাই। তো এখানে একটা মালয়েশিয়ার আঙ্কেল আম গাছ থেকে আম পাড়তেছে। ওনার পাশে একটা লাল রঙের ভূতের স্ট্যাচু। হি ইজ ট্রাইং টু স্ক্যার আস বাট উই ডোন্ট স্ক্যার হিম। আঙ্কেল জুয়াল মাঙ্গে, আঙ্কেলটা আম বলতেছে উনি বিক্রি করবে। হ্যাঁ, ও tapi masih dia hijau lah. Sedap kan mangga itu kalau sudah masak? আঙ্কেল বলতেছে আম এখনো পাকে নাই, আম পাকলে অনেক মিষ্টি। সমস্যা নেই, বলতেছে যে আম কেনা যায়, তবে আমি আম কিনবো না, এখন কিনলে এখান থেকে নিতে অনেক কষ্ট হবে।
এখানে যে পার্কটা আছে আপনার সাইনবোর্ড দেখে বুঝতে পারছেন পার্কটার নাম হচ্ছে ফেয়ারি পার্ক। আর পাহাড়ের চারপাশে যে কভারগুলো দেখতেছেন এগুলো হচ্ছে চাইনিজদের কভার। ফেয়ারি পার্কটা অ্যাকচুয়ালি চাইনিজরা তৈরি করছে যাতে তাদের নিউ জেনারেশন এখানে আসে এবং এগুলো দেখে তাদের ওল্ড জেনারেশনদেরকে নিউ জেনারেশনে স্মরণ করে। পার্কের ভিতরে ছোটদের জন্য এন্টারটেনমেন্টের ব্যবস্থা আছে, সুইমিং পুল আছে, স্কুল আছে, অনেক ধরনের অনেক কিছু। এর ভিতরে হয়তো আজকের মতো আমরা এন্ট্রি পাবো না, বিকজ এখানে 7টার পরে আর এন্ট্রি দেওয়া হয় না। তো আমাদের টাইম অলরেডি এখানে 6:30 বেজে গেছে, আমরা মেবি এখানে এন্ট্রি পাবো না। এখন আমরা মেন গেটের সামনে হালকা ফটোশ্যুট করবো আর ঘোরাফেরা করবো, তারপরে চলে যাবো, বিকজ আমাদের এখন ভিতরে যাওয়া সম্ভব হবে না। এখানে এখানে একটা ময়ূর কিভাবে ওরা সাজাইছে দেখে মনে হচ্ছে যে ময়ূরটাকে ওরা একবার মাটির নিচ থেকে উঠে আনছে। ময়ূরের উপরে রং বেরঙের গাছ আছে, দেখেন ছোট একটা নারকেল গাছে কত নারকেল গাছ। বাজের উপরে বসে আছে নায়কের স্টাইলে। এটা কি কেজিএফ এর গাড়ি? কেজিএফ এর ট্রায়াল করা হয়েছিল এটা দিয়ে। সেই কালের গাড়ি। হ্যাঁ। সো আপনাদের সাথে আমার দুইটা ফ্রেন্ডকে ইন্ট্রোডিউস করে দিচ্ছি। এটা হচ্ছে পাশা খান আর এটা হচ্ছে হাবু। সো ওরা দুইজনে বিগ ফ্যান অফ কাবিলা, বাট আমি বিগ ফ্যান অফ রোকেয়া। আপনারা হয়তো আমার আগের ব্লগটা দেখছেন। ইয়েস ইয়েস, সামথিং লাইক দ্যাট। সো আপনারা হয়তো আমার নো আমি আই এম নট ফ্যান অফ পরিমণি, শি ইজ এ ব্যাড গার্ল। সো আই এম বিগ ফ্যান অফ রোকেয়া। এটা 1900 কত সালের গাড়ি আপনারা বলেন তো একটু? গাড়িটার অবস্থা দেখেন একটু। 1900 কত সালে গাড়িটা রাখছে তারা নিজেও জান না। সন্ধ্যা হয়ে আসছে, আমরা আস্তে আস্তে আমাদের বাসার দিকে ফিরে যাচ্ছি। আপনারা তো দেখছেন মালয়েশিয়ার গ্রামটা কিরকম। আই হোপ আপনারা এনজয় করেছেন। তবে যদি আপনাদের এই মালয়েশিয়ার গ্রামটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন যে মালয়েশিয়ার গ্রামটা কিরকম। আমরা একটা স্ট্রিট বার্গার শপে চলে আসলাম। অ্যাকচুয়ালি আমি প্রতি সপ্তাহে এখানে আসি বার্গার খাওয়ার জন্য। এখানে বার্গারগুলো আমার কাছে অনেক ভালো লাগে। এখান থেকে বার্গার নিব, বার্গার নেওয়ার পরে আমাদের রুমের সামনে একটা মাঠ আছে, ওই মাঠে বসে বসে বার্গার খাবো, তারপর হালকা আড্ডা মেরে তারপরে ব্লগটা শেষ করে দিই। So guys, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। If you enjoy the blog, don't forget to subscribe. I'll see you in the next blog. Until then, stay safe. Peace.